Hello guys, welcome back to my little cute mini blog and obviously get ready with me. So let's get started. অ্যানাদার মিনি ব্লগ। তারপর এই গরমের মধ্যে রেডি ফেডি হয়ে যাচ্ছিলাম, আর চশমা তো ম্যান্ডেটরি, আর ব্যাগটাও নিতে হবে। তারপর বাইরে বেরিয়ে দেখি কি রোদ রে বাবা, গা পুড়ে গেল। তারপর টুকটুক করে কেনাকাটা করে নিচ্ছিলাম, কিছু কেনাকাটা ছিল। তারপর এই বাস স্ট্যান্ডটা কি সুন্দর লাগছে দেখুন। আর কি ভেবেছেন আপনাদের ওখানেই সুন্দর সুন্দর জায়গা আছে, আমাদের এখানে নেই? তবে দেখুন কি সুন্দর কৃষ্ণচূড়া গাছের মাঝখান দিয়ে হয়ে স্টেশনের পার দিয়ে হয়ে চলে যাচ্ছি, যেন মনে হচ্ছে অজানা গন্তব্যের দিকে আগাচ্ছি। এত ভালো লাগছে, মনে হচ্ছে চলেই যাই। আর যাদের বাড়িতে গেছিলাম কি সুন্দর কাগজ ফুলের গাছ দেখুন, আর চারিদিকে গাছে ভর্তি, আর গাছে কি সুন্দর ফল দেখেছে দেখুন। তারপর আবার কি আমাদেরকে খুব সুন্দরভাবে ওয়েলকাম করলো, খুব সুন্দর মুহূর্ত কাটালাম। আর স্টেশনের পার দিয়ে একটু ফিল নিয়ে হাঁটছিলাম, এত ভালো লাগছিল ওয়েদারটা। তারপর দেখি কি সুন্দর রং বেরঙের মাছগুলো বিক্রি হচ্ছিলো, আর আসতেই মন যাচ্ছিল না বাড়িতে। আর কি ভালো লাগছিল। তারপর কি বাড়িতে ফিরতেই হবে। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। বাই, ভালো থাকবে।